নতুন একটা ভিডিও। তো আমার ভিডিও দেখার লেগে আমার লগের সঙ্গেই হয় সবসময় করতে। ওয়াও, ইটস বিউটিফুল, ভেরি ভেরি বিউটিফুল, অনেক সুন্দর। আমি তোমার যে ধন্যবাদ জানাবো, তুমি এই ধন্যবাদটা নেয়ার মতন কোনো ফিলিংস রাখো না। আর থাক কয় আইবেন আস্তে আস্তে। প্রত্যেকটা জায়গায় একটা একটা কষ্ট মাত্র ঠিক আছে, কারণ কি আরে না বলো, যেটা সমুদ্র ওঠে না ওই পানিতে পড়ছে না ওই ইয়েটা। আর বোকা এই জায়গায় কাকরাইবে দেখে এলাকি প্রত্যেকটা জায়গায় একটা একটা করে কষ্ট মেরে দিয়েছে। আরে মাঠে ঠিক গেছে, বেবিটা আসছে। আরে হারা ইচ্ছা করে এইভাবে মারবে ঠিক গেছে। মারে না, মরে গেছে এগুলো দিয়ে দিছে। আরে এটা লাগে নাই, এগুলো থাহে, এটা খায় আর এই যে গড়া থাহে, যা বুঝছো না কথা কইনি। হেরাই দিয়ে দিছে, এরকম করে মারা গেছে আর আমি দিয়ে দিছি। ওই দেখো কত বড় সামুদ্রিক মাছ, কত বড় বড় মাছ। আমাকে ড্রাইভার না তো সেটে যাবো না, যাবো সেটে হ্যাঁ ওর তো ঘরে তুলনা এই মিষ্টি বেকার আগুন। ও কি সুন্দর, কি সুন্দর। কি কি আনতেছে? মাছের জাল পাতিস? ওরে রে, জনপ্রিয়।